আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। অনেকেই জানতে চাচ্ছেন সরকারি চাকরি থেকে অবসরে যাওয়ার প্রাক্কালে পিআরএল বা পোস্ট রিটায়ারমেন্ট লিভে থাকাকালীন সময়ে যদি নতুন পে স্কেল কার্যকর হয়, তাহলে ওই ব্যক্তি নতুন পে স্কেলের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হবেন কিনা। আমরা আজকের ভিডিওতে এই বিষয়টি সহজ ভাষায় আলোচনা করব। চলুন তাহলে শুরু করা যাক। সহজ কথায় বলতে গেলে পিআরএল এ থাকা অবস্থায় আপনি নতুন পে স্কেলের সুফল থেকে বঞ্চিত হবেন না। বর্তমান বিধিমালা অনুযায়ী একজন সরকারি কর্মচারী পিআরএল এ থাকা অবস্থায় নতুন পে স্কেল কার্যকর হলে তিনি নীতিগতভাবে সেই নতুন স্কেলের আওতাভুক্ত হবেন। তবে আপনার আর্থিক সুবিধা প্রাপ্তির প্রক্রিয়াটি সাধারণ সক্রিয় চাকরিজীবীদের চেয়ে একটু ভিন্ন হবে। প্রথমেই জেনে রাখা ভালো, পিআরএল চলাকালীন নতুন পে স্কেল ঘোষিত হলেও আপনার মাসিক রানিং বেতন বা লিভ স্যালারির সাথে এই বর্ধিত বা নতুন টাকার অংশটি প্রতি মাসে যুক্ত হবে না। আপনার মনে হতে পারে, তাহলে টাকাটা কিভাবে পাবো? আসলে নতুন পে স্কেল অনুযায়ী বর্ধিত বেতনের এই আর্থিক সুবিধা বা বকেয়া অংশটি আপনার পেনশনের মোট অঙ্কের সাথে সমন্বয় করা হবে। চলুন একটি উদাহরণ দিয়ে বিষয়টি পরিষ্কার করি। ধরুন আপনি পিআরএল এ থাকা অবস্থায় একটি নতুন পে স্কেল ঘোষিত হলো। এখন নতুন স্কেল অনুযায়ী আপনার মূল বেতন যদি বৃদ্ধি পায়, তবে পিআরএল চলাকালীন আপনি নিয়মিত যে বেতন পাচ্ছেন তার সাথে সাথে পরিবর্তন হবে না। কিন্তু আপনার পিআরএল শেষ হওয়ার পর যখন চূড়ান্ত ল্যাম্ব গ্রান্ট, গ্র্যাচুইটি এবং পেনশনের টাকা নির্ধারণ করা হবে, তখন নতুন পে স্কেলের সেই বর্ধিত মূল বেতনের ভিত্তিতেই আপনার মোট পেনশনের হিসাব করা হবে। অর্থাৎ নতুন স্কেলের সমস্ত পাওনা তখন আপনি এককালীন বা একত্রে পেনশনের টাকার সাথেই পেয়ে যাবেন। সারসংক্ষেপটি হলো, পিআরএল এ থাকা অবস্থায় নতুন পে স্কেল ঘোষণা হলে আপনি কোনোভাবেই আর্থিক ক্ষতির সম্মুখীন হবেন না। তাৎক্ষণিকভাবে মাসিক বেতনের সাথে না পেলেও চূড়ান্ত অবসরের পর পেনশনের মোট টাকার সাথে ওই পিআরএল থাকাকালীন যে অতিরিক্ত টাকা, তা আপনাকে বকেয়া হিসেবে দেয়া হবে। সুতরাং চিন্তার কোনো অবকাশ নেই। পিআরএল ভোগরত অবস্থায় আপনি নতুন বেতন কাঠামোর পূর্ণ সুফল ভোগ করবেন। আশা করি আজকের তথ্যটি আপনাদের সহায়ক হবে। এই সংক্রান্ত আরও কোনো জিজ্ঞাসা থাকলে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।